রাস্তায় প্রচুর গরম, আর যার ফলে রাস্তা মানে ধোয়া মানে ভাব পড়ার মতো একটি কাহিনী। আর ওয়েদারটা, আকাশের যে অবস্থা, আর সব থেকে বড় ফুল হাতা কাপড় পরে বাইরে এই সময় আসতে হবে, কারণ এতটা গরম আর বাতাসও গরম, যা অবস্থা একেবারে ব্যাগতিক খারাপ। আর সব থেকে আমার সুন্দর লাগতেছে আকাশ আর ওয়েদারটা। বাইক জোরে চালালে বাতাস একটু লাগতেছে, বাট থামলেই আবার সেই গরম, যা অন্যরকম এক অবস্থা। আর দেখেন মেঘের খণ্ডগুলি কতটা সুন্দর, আর আর যে ফাঁকা রাস্তা, মানে খালি বাইক চালাতে জোরে চালাতে মন যায়। আর কিন্তু এই রোডে সতর্ক থাকা জরুরি, কারণ 3 চাকার পরিবহনে বেশি চলে, যেগুলো নিয়ন্ত্রণ অতটা ভালো না। আর কিছু কিছু বাঁক আছে যেগুলো অত্যন্ত বাজে আর অত্যন্ত খারাপ। আর সামনে যে কিছু তাল গাছের সারি আছে যেগুলো দেখতে অনেক সুন্দর লাগে। চলা চিল্লাচ্ছে পিছনে এক পাগল যে খুব জোরে জোরে চিল্লাচ্ছে, মানে ফাঁকা, মানে ফাঁকাই থাকে সচরাচর শহরের রাস্তায়। দেখেন এই সব থেকে বড় হয় এই ট্রাকগুলো নিয়ে, যাদের শরীরে মানে বডির অনুপাতে এত পরিমাণে মাল তারা লোড করে গাড়িতে, দেখে ভয় লাগে আসলে এগুলো। আর এই রোডের পাশে দুপাশে প্রচুর এই যে মানে চাউল কলগুলো আছে যেগুলোতে মানে ধান থেকে চাল বানানো হয়, যার জন্য এই রোডে এই ভারী পরিবহনগুলো বেশি যাতায়াত করে। সেই সুন্দর সামনে শেখাহার বাজার, কয়েকটা বাজার পার হয়ে দুপচাচিয়া বাজার পরে। আর দেখ দেখ লোকের কার্যকর্ম দেখে মানুষের আসলে নিজে যত সতর্কই থাকেন না কেন, অন্যর জন্য ঝামেলাটা হয়, এটাই স্বাভাবিক। আর সামনে যে অবস্থায় এই আবার ঠিক করছে, এই আবার ঠিক করছে, আসলে করার কিছু নাই। ছোট গাড়ি আর 4 চাকা, যার জন্য এরকম। আর হাইওয়েতে তো এটা সচরাচর ঘটে, কারণ পোস্টগুলো তারা সাইড দিতেই চায় না, তার এক ঝামেলা। তারা মানে নিজের রাস্তা মনে করে ছোটো দাঁড়িয়ে কিছু মনেই করে না। হান্ড্রেড 2 3 আর যত স্পিডে গাড়ি চলা হয় তত বাতাস আর তার চাপটা অনেক বেশি লাগে, যার জন্য একটা ঝামেলা। আর দেখেন নাকি রোড কাকে বলে, আর কত মানে সামনে মনে আগুন জ্বলতেছে এমন একটা অবস্থা। আর খুব সকালে আসলে আরও ভালো হইতো, কারণ প্রচুর ফাঁকা থাকে এই রোডগুলো। অনেক মানে খুব বাতাসের ফোর্স হয়। আর দেখতে দেখতে চুপচেচে চলে আসলাম খুব দ্রুত, মানে খুব অল্প সময়ের মধ্যে। গাড়ি অনেকগুলো পথই 100-এর উপরেই ছিল, 100, 100, 2, 5, 8। আর এরপর তোলা যায় না, কারণ দেখেন যে পরিমাণে মানুষ এই যে ভ্যান অটো রিক্সাগুলো নিয়ে মানে ফিরতেছে। আর এই মানে রিক্স যা এক কথায়, আসলে এমনও ঝুঁকি নেওয়া ঠিক না যেটা জীবনের জন্য বা নিজের পথের জন্য। সামনে দুপচাচ্ছে সাইনবোর্ড, আর অল্প একটু সামনে গেলে দুপচাচ্ছে বাজার। যাই হোক, আর অনেকবার এই রাস্তায় আছি, আর এই জায়গাতেও আছি, কয়েকবার আমি ঘুরে গেছি, সত্যি ভালো লাগে। আর শহরের থেকে গ্রামে অনেক ভালো। আর নদীতে পানি নেই বললেই চলে,
স্বাগতম দুপচাচিয়া উপজেলা। আর অবশেষে দুপচাচিয়া চলে আসলাম। আর আমার পেছনে একজন সে বলতেছে। আর হাটের দিনে বৃহস্পতিবারে হাট হয়, আর এই হাটে অনেক বড় একটা ঐতিহ্যবাহী, যেটাকে ধাপের হাট নামে পরিচিত। আর এই দিক দিয়ে ভাতের বাম পাশ ডান পাশে হাটে মনে হয় যাইতে হয়। হ্যাঁ, যাই হোক, হাটে যাবো। আর সামনে একটা ভাইয়ের দোকান আছে, সেখানে